বন্ধুরা আবার অনেক দিন পরে আমি ভিডিও ছাড়ছি, কারণ আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। দেখো আমার চিক্স, দেখো ফেলো ইয়েলো ফেলো চিক্স বাচ্চা হয়েছে বেবি। কালারটা দেখো, শুধু কালারটা দেখো বন্ধুরা, তোমরা শুধু কালারটা দেখো। ফেলো, একদম ফেলো ইয়েলো ফেলো হয়েছে এটা। গায়ের সিট দেখো হালকা সিলভার কালারের আছে, এবং তার সাথে একটা বাচ্চা দেখো ব্ল্যাক উইংস আছে, ব্ল্যাক উইংস বেবি। এই দেখো বন্ধুরা, একদম ব্ল্যাক উইংস দেখো। আচ্ছা, আরও কী কী কালেকশান তোমাদের দেখাচ্ছি। দেখো আমার ককটেলের বেবিদের, এই দেখো ককটেলের বেবি, এই দেখো এই দেখো এই দেখো দেখো বন্ধুরা আমার ককটেল ধরে বেবি। এই যে ছোটো ছোটো বাচ্চা, এই তো বাবা, এই যে বাবা, দেখো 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 এই দেখো দেখো কেমন খুলছে দেখো। আচ্ছা, আরও কিছু তোমাদের দেখাচ্ছি, দেখো আরও বেবি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আরও দুটো বাচ্চা নিয়েছি দেখো, একদম আরও বাচ্চা আছে তোমাদের দেখাবো, কিন্তু এখন আর সময় হচ্ছে না। আমার প্রচুর বাচ্চা হয়েছে, প্রচুর বেবি হয়েছে এবারে। এই দেখো বন্ধুরা, আরও দুটো বাচ্চা নামিয়েছি। একটা পাইড হয়েছে, ব্লু সিরিজে একটা পাইড আছে, আর এই একটা স্প্যাঞ্জেল হয়েছে দেখো, শুধু স্প্যাঞ্জেল বেবি দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। ব্যাস, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার করে দিও। আরও বাচ্চা আছে, পরে আমি তোমাদের দেখাবো।